নমস্কার বন্ধুরা, আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। তোমরা দেখতে থাকো। আজকে দুপুরবেলা আমাদের শাশুড়ি বৌমার খাওয়ার প্রতিযোগিতা। এই সব কিছু একই পরিমাণে নেওয়া হয়েছে, কে কত তাড়াতাড়ি খেতে পারে। এই যে এখানে সাদা ভাত আছে, শাক আছে, ছোটো মাছের চচ্চড়ি, শসা, লবণ, বড় মাছের ঝোল, রুই মাছের ঝোল। এখানেও একই আছে এরকম মেনু আছে। সবার জল আর যে হাঁটবে তার জন্য এখানে একটা সারপ্রাইজ অপেক্ষা করছে। তোমরা দেখতে থাকো, আমরা খাবো। চলো তাহলে খাওয়াটা শুরু করা যাক। মাঝে মনে হচ্ছে ফার্স্ট হয়ে যাবে আজকে, আমি হেরেই যাবো। তাড়াহুড়ো করে খেতে গিয়ে দেখো আবার গলার কাটানো ফুটে যায়। দেখ এক ইয়েতে খেয়েই চলছে, কথা বলার সময় নেই, বুঝেছ? কথা বলার সময় নেই। কাটা খাও।
আমি তাহলে হেরে গেলাম। তো আমাদের কম্পিটিশন হয়ে গেল। তো তোমরা দেখতেই পেলে কে ফার্স্ট হলো। তো মাই জিতে গেছে আর আমি হেরে গেলাম। তো এখন জানি না কি অপেক্ষা করছে আমার জন্য পানিশমেন্টে। তো সেটা যে জিতেছে সেই বলুক কি আছে ওখানে দেখো তোমার জন্য কি সারপ্রাইজ অপেক্ষা করছে। কি আছে ওখানে। খুলে দেখো। আরে বাপরে, এটা খেলে উপায় আছে? হ্যাঁ, ওটা খেতেই হবে। এটা খেতে পারবো আমি? আমি খেতে পারবো? এই তাও আর দুটো? একটা খেলেই হবে, একটা খাও। আরে বাপরে বাপ। ও বাবা, খাওয়া যাবে না, কি ঝাল, আমি পারলাম না। ভিডিওটা তোমাদের কেমন লাগলো দেখো, কমেন্ট শেয়ার করো, লাইক করো, পাশে থেকো। টাটা। টাটা।